एवरीवन वेलकम टू माय चैनल। तो सरस्वती पूजा तो चले ही एलो, तो आमी तुम्हारे जन्य एक सरस्वती पूजार मेकअप लुक निये चले एसेछि। तो ये मेकअप लुकटा तुम्हारा जेकोनो अनुष्ठाने करते पारबे। तो चलो ये मेकअप लुकटा आमी स्टेप बाय स्टेप किभाबे करेछि तो भिडियोटा शुरू करा जाक। तो फार्ष्टे एखे हमें फेस वाश दिए फेसटे क्लिन कर चले। तो ये मामा आर्थर विटामिन सी फेस टोनारे अप्लाई कर लेब। तो भलोक फेसे डैप डैप कर फेसे और नेके भलोक अप्लाई कर। तो एरपर हमें एक्वालॉजिकार सानस्क्रीन यूज कर ली। तो डे टाइम मेकअप तो सानस्क्रीन मास्ट। तो सानस्क्रीन भलोक फेसे और नेके अप्लाई कर। আর আমি যে প্রোডাক্টগুলো ইউজ করছি এগুলো তোমরা অনলাইন বা অফলাইনে পেয়ে যাবে। এরপর আমি মামা আর্থের ভিটামিন সি আল্ট্রালাইট জেল ইউজ করে নিচ্ছি। তোমরা তোমাদের স্কিন টাইপ অ্যাকর্ডিং যে কোনো ময়শ্চারাইজার ইউজ করে নিতে পারো। আমার স্কিনটা অয়েলি তাই আমি এটা ইউজ করছি। তো এখানে আমি লিপ বামটা ভিডিওটা নিতে ভুলে গেছি, তো ওইটা তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে নিও। तो एरपर हमें इन्सलाइटे थ्री इन वन प्राइमर नहीं भीषण एक भलो प्राइमर। तो ये भलोकर फेसे लागिए निची। तारपर हमें एखे मिस क्लियर एक आईब्रो पेंसिल नहीं हमें आईब्रोटा भलोक ड्र करब। हमें ये आईब्रो पेंसिल यूज करी। तुम्हारा जी स्किन ड्राई हो तुम्हारा म्यूजिक फ्लेवर आईब्रो पोमेडो यूज करते। तो ये हमारे एक आईब्रो ड्र हो गए। तो चलो और एक आईब्रो हमें एखे ड्र कर। तारपर आमी एखाने स्विस ब्यूटी एकटा कंसीलर लिए आमी आमार आईब्रोटाके भालो करे एकटा शेप दिए देब। तो एटा दिए भालो करे एकटु शेप दिले आईब्रोटा आरो सुंदर लागबे। तो एरपर आमी एकटा वेट ब्यूटी ब्लेंडर दिए भालो करे आमी कंसीलरटाके ब्लेंड करे नेब। तो भालो करे उपरे नीचे भालो करे ब्लेंड करे नेब। तो देखो आमी आईब्रो दुटोके सेट करे नियेछि। एइबारे एकटा पाउडार निये नेब आर एकटा एरकम ब्राश निये नेब। तो दिए आमी हल्का करे पाउडार दिए आमी आई दुटोके सेट करे नेब। एरपर आमी स्विस ब्यूटिर एकटा आईशैडो प्यालेट निये नियेछि। ओखान थेके ब्राउन शेडटा दिए आमी भालो करे आउटार कर्नारे आमी ब्लेंड करब। तो ब्लेंडिंग इज मास्ट। तोमरा जतो भालो ब्लेंडिंग करबे ततई किन्तु आई मेकअपटा देखते भालो लागबे। एरपर आमी ए डार्क शेडटा दिए भालो करे और उपरे आबार ब्लेंडिंग करब दुटो शेडके। एरपर आमी स्विस ब्यूटिर आरेकटा प्यालेट थेके एरकम एकटा गोल्डेन शेड लिए आमी आमार आईलिडे लागिए लेब और से डार्क कलर शेडटा दिए और एकटु भालो करे ब्लेंडिंग करे लेब जाते कोनो हार्श लाइन ना थाके। तो चलो एकटा आई मेकअप आमार हये गेछे और एकटा आई मेकअप आमी करे निच्छि। तो देखो आमार दुटो आई मेकअपई कत सुंदर लागछे। तो एरपर आमी डेजलेर एकटा आईलाइनार दिए आमी आमार आईलाइनारटा करे निच्छि। तो आमी एकदम एखाने सिम्पल आईलाइनार करछि कारण आमी एखाने विंग आईलाइनार करब ना कारण आमार एकदमई विंग आईलाइनार भालो लागे ना। तो तोमरा जदि चाओ तोमरा विंग आईलाइनार करते पारो। तो एखाने टाना टाना करले आमार एकदम चोखगुलो देखते भालो लागे ना, तोमरा चाइले करते पारो। तो एरपर हच्छे कि फाउंडेशन। तो फाउंडेशन आमी एखाने नियेछि फिटमिर फाउंडेशन। तो फाउंडेशन आमी दो पाम्प निये आमार हाते भालो करे ब्लेंड करे आमी आमार फेसे और नेके अप्लाई करे निब। तो भालो करे आमी आमार फेसे और नेके अप्लाई करार पर भालो करे ब्लेंड करब। तो आमी प्रथमेई बोललाम ब्लेंडिंग इज मास्ट। तोमरा जतो भालो ब्लेंडिंग करबे ततई किन्तु भालो। तो फाउंडेशन तोमरा जतो भालो ब्लेंडिंग करबे ततई किन्तु फेसटा भालो ग्लोई ग्लोई लागबे। तो नेके और इयर्से किन्तु फाउंडेशन लगाते किन्तु भूलो ना, नाले किन्तु एकदम ही आलादा आलादा स्किन टोन लागबे। तो एरपर आमी स्विस ब्यूटिर से कंसिलरटा दिए आमी हाइलाइट करे निच्छि। तो आमार फोरहेडे आंडार आईसे नोसे चिन्ने और अपार लिप्से और जॉ लाइने आमी भालो करे हाइलाइट दिए देब। तो एरपर आमी भालो करे एगुलोके ब्लेंड करे नेब ब्लेंडार दिए। আমি যে প্রোডাক্টগুলো ইউজ করছি তোমাদেরকেও সেই প্রোডাক্টগুলো ইউজ করতে হবে, আর কোনো মানে নাই। তোমরা যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করে নিতে পারো, কিন্তু স্টেপ বাই স্টেপ আমি কী ইউজ করছি সেইগুলো কিন্তু তোমরা অবশ্যই ফলো করো। এরপর আমি পাউডার দিয়ে গোটা ফেসটাকে আমি সেট করে নেব। তোমরা যে কোনো ব্র্যান্ডের পাউডার কিন্তু ইউজ করতে পারো।
তো এখানে আমি ভালো করে ফেসটাকে আর নেকটাকে পাউডার দিয়ে সেট করে নিয়েছি। এরপর আমি এই কন্টোর প্যালেটটা দিকে এই হালকা শেডটা দিয়ে আমি আমার গাবলু গুবলু গালগুলোকে একটু পাতলা দেখানোর তারে কন্টোর করে নেব। তো এটা আমি অফলাইন পারচেস করেছি প্রোডাক্টটা, তো ভালো করে আমি এখানে কন্টোর করে নেব আর আমার নাকটাকেও কন্টোর করে নেব, কারণ আমার নাকটা এমনি অনেক ভোঁতা। তো নাকটাকে ভালো করে কন্টোর করে নেব যাতে একটু সরু দেখায়। তো ফোরহেডও আমি হালকা করে কন্ট্রোল লাগিয়ে নিচ্ছি। তো এরপর আমি স্টে কোয়ার্কি ব্লাশ নিয়ে নিয়েছি। তো আমার গোলু গোলু গালগুলোকে একটু পিঙ্কি পিঙ্কি দেখানোর তারে আমি ব্লাশ ভালো করে অ্যাপ্লাই করে নেব। তো আমি আমার চিকসে, নোসে আর আমার চিনে হালকা করে ব্লাশ লাগিয়ে নেব। তো দেখো আমি ব্লাশ অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর এসছে আমার ফেভারিট পার্ট, হাইলাইটার। তো এটা মেবলিনের হাইলাইটার, এটা ভীষণই ভালো একটা হাইলাইটার। তো আমি অল্প করে হাইলাইটার নিয়ে নিয়েছি, কারণ ডে টাইম মেকআপ তো হালকা করে হাইলাইটার লাগাবো, কারণ বেশি হাইলাইটার লাগালে মুখটা প্রচুরই চকচক করবে। তো তোমরা যদি এটা নাইট টাইম মেকআপ করো অন্য কোনো অনুষ্ঠানে, তোমরা অবশ্যই একটু বেশি করে হাইলাইটার লাগাতে পারো, খুব সুন্দর লাগবে। তো আমি এখানে আমার ব্রাউ বোনে আর ইনার কর্নারে একটু হাইলাইটার লাগিয়ে নিচ্ছি। তো এরপর আমি পাউডার দিয়ে আমার চোখের নিচটাকে একটু বেকিং করে নিচ্ছি, যাতে আমি লোয়ার ল্যাশ লাইনে আইশ্যাডো ইউজ করলে যাতে আমার ফেসে না পড়ে, তো সেই জন্য আমি বেকিং করে রাখছি। তো আর এটা বেকিং করে রাখলে আমাদের মেকআপটা কিন্তু সোয়েট প্রুফ, লং লাস্টিং আর ওয়াটার প্রুফও হবে। তো আমি যেইভাবে স্টেপ বাই স্টেপ মেকআপটা করছি তোমরাও এইভাবে করো, দেখবে কিন্তু মেকআপটা সত্যি ওয়াটার প্রুফ আর সোয়েট প্রুফ হবে। তো এরপর সেই দুটো শেডোকেই আমি নিয়ে আমার লোয়ার ল্যাশ লাইনে আমি ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি, ব্লেন্ডিং করে নিচ্ছি ভালো করে। তো এরপর আমি এক্সেস পাউডারগুলোকে রিমুভ করে দেব। আমাদের যদি আইশ্যাডো করার সময় যদি আমার গুঁড়ো যদি পড়েও থাকে সেইগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে এইভাবে রিমুভ করলেই। তো ভালো করে আমি রিমুভ করে এরপর আমি লাগাচ্ছি আর ল্যাকমে আইকনিকের কাজল। তো আমি আমার লোয়ার ওয়াটার লাইন আর আপার ওয়াটার লাইনে আমি আমার কাজল লাগিয়ে নেব। তো এখানে কাজল লাগাতে লাগাতে আমার তো অবস্থা পুরো খারাপই হয়ে গেছিলো, কারণ এত চোখ দিয়ে জল কাটছিলো যে তোমাদেরকে কী বলবো। তো আমি আমার লোয়ার ওয়াটার লাইন আর আপার ওয়াটার লাইনে ভালো করে কাজল লাগিয়ে নিচ্ছি। তো দেখো আমার চোখগুলো। তো এরপর আমি এখানে মেবিলিনের কালারফুল মাস্কারা ইউজ করে নিচ্ছি। এই মাস্কারাটা এতটাই ভালো যে কী বলবো, মানে তোমার দিকে ল্যাশ পড়তেই হবে না, মানে এত ভালো, মানে ল্যাশগুলোকে এতটাই বড় বড় করে দেয়, মানে ভীষণ ভালো একটা মাস্কারা। তো আমি আমার লোয়ার ল্যাশ আর আপার ল্যাশ দুটোকেই ভালো করে নিয়ে এরপর লিপস্টাকে একটু ক্লিন করে নিয়েছি। তো এরপর আমি এখানে নিক্সের সেটিং স্প্রে ইউজ করে নিচ্ছি। তো নিক্সের সেটিং স্প্রেটা ইউজ করার পর আমি হালকা ড্রাই হতে দেবো। এরপর আমি হুডা বিউটির একটা লিপ শেড নিয়ে আমি আসা আউটলাইন করব। তো এই লিপস্টিকটা তোমরা যে কোনো দোকানে 60-70 টাকার মধ্যে পেয়ে যাবে। তো এই শেডটা দিয়ে আমি আউটলাইন করে এরপর আমি মার্সের একটা লিপ প্যালেট থেকে একটা পিঙ্ক নিউড শেড নিয়ে আমি আমার সেন্টার লিপে লাগিয়ে নেব। লাগিয়ে এটাকে আমি হালকা করে ব্লেন্ড করে নেব। তো দেখো লিপ শেডটা কত সুন্দর লাগছে। তো চলো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই কেমন হয়েছে। আর তোমাদের যদি এই মেকআপ লুকটা একটুও ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করিয়ে দিও, যাতে আমি যে কোনো ভিডিও ছাড়লে তোমাদের ফোনে যেন নোটিফিকেশান চলে যায়। আর এই মেকআপটা কিন্তু একদমই ওয়াটার প্রুফ, সোয়েট প্রুফ আর লং লাস্টিং ছিল। তো তোমার থেকে আমি রেজাল্ট দেখাচ্ছি দেখো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থাকো, বাই বাই।